এই ভিডিও থাম্বনেল এবং টেস্টিং দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা তৈরি করব এই স্মার্ট ফ্যানটি। এই ফ্যানটি ইউনিক ডিজাইনের হওয়ার পাশাপাশি এর পারফরমেন্সও কিন্তু অস্থির। তো এটাকে আমরা রিচার্জেবল করার পাশাপাশি এখানে একটা পাওয়ার ব্যাংক মডিউল ইউজ করেছি। বর্তমানে যে লোডশেডিং, এই লোডশেডিং কখন বিদ্যুতে কখন আসে বলাই যায় না। তো সেই মুহূর্তে আমরা এখান থেকে কোনো কিছুকে চার্জও করতে পারি। তো চলুন আজকের এই রিচার্জেবল ফ্যানটি তৈরি করা শুরু করি। কিন্তু তার আগে আপনি যদি ভিডিওটা লাইক করে ভিডিও করে লাইক এবং এই চ্যানেলটি যদি আপনার মাঝে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে। তো এই ফ্যানটাকে তৈরি করার জন্য আমরা রিমোট কন্ট্রোল গাড়ির কম্পোনেন্ট ইউজ করব। তার জন্য প্রথমে আমরা একটা নষ্ট রিমোট কন্ট্রোল কার নিয়ে নিয়েছি এবং এই রিমোট কন্ট্রোল কারটাকে সুন্দর করে আমি খুলে নিলাম। তো এরপরে আমরা এখান থেকে নিচে যে ব্যাটারিটা আছে ব্যাটারিটাকে সুন্দর করে খুলে নিব। তার জন্য উপরে থাকা যে সার্কিটটা আছে সার্কিটটাকে খুলে নিয়ে এইখান থেকে ব্যাটারির তার দুটোকে খুলে নিচ্ছি। তো এরপরে দেখতে পাচ্ছেন এইটা হলো 800 mAh এবং 3.6 ভোল্টের একটা ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের এইখানে দুইটা মোটর আছে, যে কোনো একটা মোটরকে আমি এইখান থেকে খুলে নিচ্ছি এবং খুলে নেওয়ার পরে আমরা এখান থেকে সুন্দর করে মোটরটাকে বের করে নিয়ে তার দুটোকে সুন্দর করে খুলে নিলাম। তো এইখানে আমরা এই মোটরটা এবং এই ব্যাটারিটাকে সুন্দর করে ইউজ করব। তো এখন আমরা এখানে একটা পিভিসি পাইপ ইউজ করতেছি, এটা হলো 100 mm এর একটা পাইপ। এইখানে আমি ব্যাটারি এবং পাওয়ার ব্যাংক সার্কিটটা আছে, এই সার্কিটটাকে রেখে একটু বেশি করে এখানে 3 সেন্টিমিটারের মতো মার্ক করে এখান থেকে সুন্দর করে এটাকে কেটে নিচ্ছি। তো আমি এই অংশটাকে সুন্দর করে কেটে নিলাম। এখন আমাদের মোটরের প্রোটেক্টর এবং প্রোটেক্টর স্ট্যান্ডটাকে তৈরি করতে হবে। তার জন্য আমরা এখানে 1.5 সেন্টিমিটার করে পিভিসি পাইপের দুইটা টুকরো কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন মোটে আমাদের এই তিনটা অংশ থাকবে। তো মোটরের প্রোটেক্টর এবং প্রোটেক্টর স্ট্যান্ডগুলো এর উপরে থাকবে, কিন্তু আমাদের যে মেইন অংশটা আছে নিচের এবং উপরের অংশটা তৈরি করার জন্য আমি এখানে পিভিসি পাইপকে সুন্দর করে মার্ক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তো এই মার্ক করে এইটাকে আমি সুন্দর করে হিট করে এই সিস্টেমে পিভিসি শীট তৈরি করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখন এর উপরে আমাদের পিভিসি পাইপের অংশটাকে রেখে সুন্দর করে মার্ক করে নিয়ে এটাকে সুন্দর করে কেটে নিলাম এবং পিভিসি পাইপটাকে সুন্দর করে কাঁচির মধ্যে কেটে এটাকে সুন্দর করে স্যান্ডপেপারের সাহায্যে ঘষে ফিনিশিং করে নিলাম। তো এই দুইটাকে আমি এই সিস্টেমে তৈরি করে নিয়েছি, একটা থাকবে ভিতরে এবং অন্যটা থাকবে আমাদের উপরে। তো দেখতে পাচ্ছি আমাদের প্রোটেক্টর এবং প্রোটেক্টর স্ট্যান্ডটাকে তৈরি করতে হবে মোটরের। তার জন্য আমি একটা পিভিসি পাইপকে সুন্দর করে কেটে নিলাম এবং এইখানের মাঝখানে যাতে সুন্দরভাবে রোটেট করতে পারে তার জন্য আমি এখানে হাত দিয়ে ধরে এগুলোকে সুন্দর করে মাঝখান থেকে সুন্দর করে কেটে নিলাম। এবং কেটে নেওয়ার পর আমরা দুই সাইডে সুন্দর করে এইখানে ফুটো করে নেব, যাতে করে আমাদের এখানে আমরা পরবর্তীতে এখানে স্ক্রুর মাধ্যমে এটাকে সুন্দর করে ঘোরাতে পারি। তো এখন আমরা এখানে ছোট একটা পিভিসি পাইপের অংশ কেটে নিলাম আমাদের মোটরের জন্য, যাতে আমাদের মোটরটা মিডিল স্থানে এটা থাকতে পারে এবং এইটাকে হোল্ড করে রাখার জন্য আমি এখানে একটা পিভিসি পাইপের শীট নিয়ে নিলাম। এর উপরে পিভিসি পাইপের অংশটাকে রেখে সুন্দর করে মার্ক করে নিলাম এবং মার্ক করে নেওয়ার পরে এই অংশগুলোকে সুন্দর করে কেটে নিলাম। তো এরপরে আমরা পিভিসি পাইপের যে অংশগুলো আছে এগুলার মাপগুলো সুন্দর করে আমাদের পিভিসি পাইপের টুকরার মতো করে নিব। তার জন্য আমি স্যান্ডপেপারের সাথে ঘষে নিলাম এবং এইটাকে মাঝখানে রেখে পিভিসি শিটগুলোকে দুই সাইডে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি এটা সুন্দর করে ফিক্স হয়ে গেছে। তো এখন আমরা এগুলোকে পার্মানেন্টলি ফিক্স করার জন্য সুপারগুলোর মাধ্যমে এইগুলো পার্মানেন্টলি ফিক্স করে দিব। তো এইগুলোকে আপনারা বালু অথবা পাউডার ইউজ করতে পারেন। তো এখন আমরা এইখানের মাঝখানে এইগুলোকে রাখবো। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন বাঁশের অংশ নিয়েছি, আপনারা এখানে স্ক্রু অথবা টুথপিক ইউজ করতে পারেন, যাতে করে আমাদের এই রোটেশনাল পয়েন্টটাকে তৈরি করার জন্য। তো আমি এই সুতিটা আমি রেখে দিয়ে দুই সাইডে আমরা সুন্দর করে সুপারগুলোর মাধ্যমে এইগুলোকে আটকে দিব। তো এরপরে আমরা অতিরিক্ত অংশগুলোকে কেটে এই জায়গা থেকে সুন্দর করে ভেঙে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা এখন পুরোপুরি কমপ্লিট। তো এগুলোকে আমরা এই সিস্টেমে এই জায়গায় বসাবো, কিন্তু তার আগে এর সামনের অংশগুলোকে আমাদের কমপ্লিট করতে হবে। তো আমরা এখানে পাওয়ার ব্যাংক মডিউল এবং এখানে একটা সুইচ এবং এখানে আমাদের যে পাওয়ার ব্যাংক মডিউল ইন্ডিকেটর এলইডিটা আছে এই ইন্ডিকেটর এলইডিকে আমরা এখান থেকে আলাদা করে এই জায়গায় নিয়ে আসবো। তার জন্য আমি এখানে সুন্দর করে এগুলার মাপে সুন্দর করে কেটে নিয়েছি, আপনারা এগুলো ইজিলিভাবে পেরে যাবেন। তো আমরা প্রথমে এইখানে সুইচটাকে বসিয়ে নিলাম এবং এইখানে পাওয়ার ব্যাংক মডিউলটাকে আমরা সুন্দর করে এই জায়গায় বসিয়ে নিলাম অ্যান্ড এইখানে আমাদের ইন্ডিকেটর এলইডিটাকে এই সিস্টেমে এই জায়গায় লাগিয়ে দেবো। তো এখন আমরা এখানে গ্লুগানের মাধ্যমে এগুলোকে সবগুলোকেই এক জায়গায় সুন্দর করে বসিয়ে দেবো, তারা নড়াচড়া না করতে পারে এবং ইন্ডিকেটর এলইডিটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। এরপর আমরা সুইচটাতে সুন্দর করে লাগিয়ে দিলাম। তো এরপরে আমরা এখানে আমাদের যে ইন্ডিকেটর এলইডির পয়েন্টগুলো ছিল এই পয়েন্টগুলোতে দুইটা তার লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন পজিটিভ নেগেটিভ দুইটা তার লাগিয়ে নিলাম এবং এই পজিটিভ নেগেটিভ দুইটা তার আমাদের এলইডির পজিটিভ এবং নেগেটিভের সাথে সুন্দর করে লাগিয়ে দেবো। এইখানে যে ইন্ডিকেটর এলইডিটা আছে এই ইন্ডিকেটর এলইডিটা শুধু এই জায়গায় জ্বলবে। তো এখন আমরা আমাদের ব্যাটারিটাকে নিয়ে নিলাম এবং ব্যাটারির নেগেটিভ প্রান্তটার সাথে আমাদের পাওয়ার ব্যাংক মডিউলের নেগেটিভ প্রান্তটা লাগিয়ে দিলাম এবং পজিটিভ প্রান্তটার সাথে পাওয়ার ব্যাংক মডিউলের পজিটিভ প্রান্তটা লাগিয়ে দিলাম। তো এখন আমরা এখানে চার্জিংয়ে লাগিয়ে দিলে দেখতে পারো আমাদের এলইডিটা গ্লো করতেছে, তার মানে আমাদের এলইডিটা লাগানো ঠিক আছে। তো এরপরে আমরা এখানে আমাদের স্ট্যান্ডটাকে বসিয়ে এই জায়গায় সুন্দর করে পিছনে একটা ফুটো করে নিব, যাতে করে পরবর্তী দিক দিয়ে আমাদের মোটরের জন্য তার নিয়ে আসতে পারি। তো এরপরে আমাদের মোটরটাকে এই জায়গায় লাগালে দেখতে পাবো মোটরটা এখানে ঢিল হচ্ছে, তার জন্য আমি এখানে মাস্কিং টেপ লাগিয়ে দিলাম, যাতে করে আমাদের মোটরটা একটু মোটা হয়ে যায়। তো দেখতে পাই আমরা এখানে এখন পার্মানেন্টলি ফিক্স হয়ে গেছে। তো এখন আমরা এখানে
আমাদের মোটরটার সাথে দুইটা তার সোল্ডারিং করবো। তো আমি পজিটিভ এবং নেগেটিভ দুইটা তার এখানে সোল্ডারিং করে দিলাম এবং তারের মাথাগুলো আমাদের ফুটোটার ভিতর দিয়ে সুন্দর করে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পর আমরা এখানে আমাদের ব্যাটারিতে কানেকশন করবো এখানে। তো ব্যাটারিতে কানেকশন করার জন্য আমি এখানে নেগেটিভ তারটাকে আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্তে লাগিয়ে দেবো এবং পজিটিভ প্রান্তটা সুইচ হয়ে ব্যাটারির পজিটিভ প্রান্তে লাগিয়ে দেবো। তো প্রথমে আমি এখানে নেগেটিভ প্রান্তটা ব্যাটারির নেগেটিভ প্রান্ত মতো রেখে সুন্দর করে কেটে নিলাম এবং পজিটিভ প্রান্তটাকে সুইচের মতো রেখে এখানে কেটে নিলাম এবং ওপর সুইচের অংশটা থেকে ব্যাটারির পজিটিভ প্রান্তর মতো এখানে কেটে নিলাম। তো আমি এখন মোটর থেকে আসা পজিটিভ প্রান্তটা লাগিয়ে দিলাম এবং উপরের দিকে আমাদের ছোট অংশটাকে লাগিয়ে দিলাম। এখানে পজিটিভ এবং নেগেটিভ দুইটা তার পেয়ে যাচ্ছি। তো এখন আমরা পজিটিভ প্রান্তটা আমাদের ব্যাটারি পজিটিভের সাথে এবং নেগেটিভের তারটা আমরা ব্যাটারির নেগেটিভের সাথে লাগিয়ে দিলে আমাদের এখানে কানেকশন সব কিছু ওকে। তো দেখতে পাচ্ছি আমি এখানে সুন্দর করে লাগিয়ে দিলাম এবং আমাদের যে ব্যাটারিটা আছে ব্যাটারিটাকে গ্লুগানের মাধ্যমে এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। তো এরপরে আমরা এখানে আমাদের যে উপরের অংশটা আছে উপরের সিটটা আমরা এখানে সুন্দর করে বসিয়ে সুন্দর করে সুপারগুলোর মাধ্যমে এটাকে পার্মানেন্টলি ফিক্স করে দিলাম। তো এরপরে আমরা এখানে গ্লুগানের মাধ্যমে আমাদের উপরে যে স্ট্যান্ডটা আছে স্ট্যান্ডটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। তো এরপরে আমরা নিচের যে অংশটা আছে অংশটাকে সুন্দর করে সুপারগুলোর মাধ্যমে এটাকে সুন্দর করে বসিয়ে দেবো। তো আমি এখানে বসিয়ে দিলাম এবং এক্সট্রা করে সুপারগুলো দেবো এক্সট্রা মজবুতির জন্য। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে লাগিয়ে দিলাম এবং এটা দেখতে পাচ্ছেন ফাইনালি সুন্দর হয়েছে। তো আমি এখানে একটা ভিউ দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি এখানে আউটডোরে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এটাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেখাচ্ছি যা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, এটা খুবই চমৎকার। যদি আপনারা এখানে কালার করেন তাহলে আরো বেশি সুন্দর লাগবে। তো গাইস এখন আমরা আমাদের ফ্যানটা টেস্টিং করব, দেখবো যে এটা কত সুন্দর পারফরমেন্স করে। তো তার জন্য প্রথমে আমরা এখানে পাওয়ার ব্যাংক এবং চার্জিং টেস্টিং করে নিব। তো চার্জ করার জন্য আমরা এখানে একটা মাইক্রো ইউএসবি পোর্ট ইউজ করব এবং এখানে আমার ফোনের চার্জারটাকে ইউজ করব। তো আমি ফোনের চার্জারটার সাথে আমাদের এটা ইউএসবিটা লাগিয়ে দিলাম এবং এখানে চার্জারটা 220 ভোল্ট লাইনে লাগিয়ে দিয়ে আমরা এখানে যদি আমাদের পাওয়ার ব্যাংকটাতে পাওয়ার দিই তাহলে দেখতে পাবেন আমাদের এই ইন্ডিকেটর এলইডিটা ব্লিঙ্ক করতেছে, দেখতে পাচ্ছেন জ্বলতেছে নিতেছে, তার মানে আমাদের এটা চার্জ হচ্ছে এবং যখন এটা ফুল চার্জ হয়ে যাবে তখন রেড কালার এলইডিটা গ্লো হয়েই থাকবে। তো এখন আমরা এটার পাওয়ার ব্যাংক টেস্ট করব। পাওয়ার ব্যাংক টেস্ট করার জন্য আমি এখানে একটা ডাটা কেবল নিয়ে নিলাম এবং এটাকে আমরা আমাদের যে ডাটা কেবল পিনটা আছে সেটার সাথে সুন্দর করে লাগিয়ে দিলাম এবং এখানে চার্জ করার জন্য আমি এখানে একটা স্মার্টফোন নিয়ে নিয়েছি। তো এই জায়গায় টাইপ সি পোর্টটা আমি এখানে স্মার্টফোনের সাথে লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এলইডি গ্লো করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন চার্জিং শো করতেছে। ওয়াও গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর চার্জ হচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে চার্জিং, এখানে দেখতে পাচ্ছেন এখানে চার্জিং শো করতেছে। তো গাইস দেখতে পেলেন আমাদের এটা দিয়ে আমরা খুব সহজে একটা মোবাইল বা যে কোনো জিনিসকে ইজিলি ভাবে চার্জ করতে পারি এবং এটাকে ইমার্জেন্সিতে 20% মতো চার্জ করে নিতে পারি এটা দিয়ে আমরা মোবাইল ফোনকে। তো এখন আমরা এটা ফ্যানের টেস্টিং করব। তো পাখা হিসেবে আমরা এখানে 2 পাখা অথবা 3 পাখার যে কোনো ছোট ছোট যে পাখাগুলো আছে পাখাগুলোকে ইউজ করতে পারি। তো আমি এখানে 3 ব্লেডের পাখাগুলোটাকে এইখানে লাগিয়ে দিচ্ছি। তো আমি এখানে সুন্দর করে লাগিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছেন এর ভিতরে এটা সুন্দর ঘুরতেছে, কোথাও জায়গায় লাগতেছে না। তো এই সিস্টেমে আপনারা এটাকে তৈরি করে নেবেন। তো এখন আমরা যদি এখানে সুইচটাকে অন করি, ওয়াও গাইস দেখতে পাচ্ছেন এটা এখানে খুব সুন্দর এখানে ঘুরতেছে এবং সাউন্ডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সাউন্ড। ওয়াও গাইস, ওয়াও গাইস কত সুন্দর, একবারে খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি একটা হাওয়া। আপনাদেরকে যদি আমি টেস্টিং করে দেখাই, তো তার জন্য আমি এখানে একটা পলিথিন কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এই পলিথিনটার দিয়ে আপনাদেরকে এটাকে টেস্টিং করে দেখাবো। তার জন্য আমি এখানে পলিথিনটাকে ধরলাম এর সামনে, ধরার পরে যদি আমি এখানে সুইচটা অন করি, ওয়াও গাইস দেখতে পাচ্ছেন কত স্পিড, একবার এটা দেখুন একবারে। ওয়াও গাইস এর স্পিডটা দেখুন একবারে। ও ভাই, এবং এটাকে আপনারা ঠিক আপনার মতো করে রোটেট করতে পারেন আপনার যেরকম ইচ্ছা। আপনি এরকম টেবিলে রেখে নিজে এই সিস্টেমে বাতাস খেতে পারেন এবং উপর থেকে নিচের দিকেও এটাকে এই সিস্টেমে বাতাস খেতে পারেন। তো এটা হলো এর একটা বাড়তি ফিচার্স যেটা আমরা সুবিধা নিতে পারি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটার হাওয়া ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি এবং হাওয়ার প্রেশারটা কিন্তু অতিরিক্ত। ওয়াও গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রেশারটা। তো গাইস এখানে আমরা একটা 800 mAh এর ব্যাটারি প্যাক ইউজ করেছি, যার কারণে এটা থেকে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মতো আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবো। তো আপনি চাইলে এরকম একটা মিনি ফ্যান ঘরে বসে তৈরি করে নিতে পারেন। তো গাইস আজকের এই স্মার্ট ফ্যান মেকিং এর ভিডিওটা যদি আপনাকে অন্তত একটু হলে ভালো লেগে থাকে, যদি একটু হলে কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং এই ভিডিওটা সম্পর্কে যদি আপনার কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন এবং সাথে থাকবেন আপনার প্রিয় চ্যানেল রিচার্জ।